পুকুরে একটা সাপ ভাসে যাচ্ছে, দেখা যাচ্ছে কি না আপনারা একটু কমেন্টে জানাবেন। এই জন্য ভিডিওটা করলাম। এই যে দেখেন একটা সাপ যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, এর মধ্যে একটা সাপ ভেসে যাচ্ছে, দেখা যায় কি না কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখেন কে কে দেখছেন সাপটা, কমেন্টে লিখবেন।